আসসালামু আলাইকুম। বেসিক মেডিকেল স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা সেকেন্ড হার্ট সাউন্ড নিয়ে আলোচনা করব। ভেরি ইম্পর্ট্যান্ট একটা টপিক সেকেন্ড হার্ট সাউন্ড। তো আমরা এখানে দেখাচ্ছি এটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল, আর এটা হচ্ছে পালমোনারি আর্টারি, তার মাঝখানে আছে পালমোনারি ভালভ, লেফট ভেন্ট্রিকল, আর এটা হচ্ছে অ্যাওর্টা, এবং এখানে মাঝখানে আছে অ্যাওর্টিক ভালভ। সো আমরা বলেছিলাম যে এর আগের ভিডিওতে অ্যাওর্টিক অ্যান্ড পালমোনারি ভালভ ক্লোজের কারণে সেকেন্ড হার্ট সাউন্ডটা তৈরি হয়। কখন তৈরি হয়, কখন ক্লোজ হয়? এটা অ্যাট দ্য এন্ড অফ সিস্টোল, অ্যাট দ্য এন্ড অফ সিস্টোল। আর ফার্স্ট হার্ট সাউন্ড তৈরি হয় অ্যাট দ্য অনসেট অফ সিস্টোল। আচ্ছা, বলা হচ্ছে যে লাউডার দেন ফার্স্ট হার্ট সাউন্ড। এটা বেস্ট হার্ট লেফট ল্যাটারাল বর্ডার, এবং এটা শুনতে ডাবের মতো মনে হয়। ফার্স্ট হার্ট শুনেছিল লাভ, আর এটা ডাব, লাভ ডাব, লাভ ডাব। আচ্ছা, এখন সেকেন্ড হার্ট সাউন্ডের যদি প্যাথোলজির দিকে যাই আমরা, সেকেন্ড হার্ট সাউন্ড কয়েক ধরনের হতে পারে। একটা হচ্ছে লাউড হতে পারে, সফট হতে পারে, স্প্লিট হতে পারে। ভেরি ইম্পর্টেন্ট, স্প্লিট, অ্যাবসেন্ট অফ স্প্লিট হতে পারে। স্প্লিট আবার দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে ফিজিওলজিক্যাল স্প্লিট, প্যাথোলজিক্যাল স্প্লিট। প্যাথোলজিক্যাল স্প্লিট আবার তিন ধরনের হতে পারে, ওয়াইড স্প্লিট হতে পারে, ফিক্সড স্প্লিট হতে পারে, রিভার্স অর প্যারাডক্সিক্যাল স্প্লিট হতে পারে। তাহলে আমরা এগুলো একটু দেখব কী অবস্থা। প্রথমে আমরা শুরু করতেছি লাউড দিয়ে। লাউড, তাহলে কখন লাউড হবে? আমরা আবার একই চিত্র আমরা এখানে এঁকেছি রাইট ভেন্ট্রিকল, পালমোনারি আর্টারি, তার মাঝখানে পালমোনারি ভালভ, অ্যাওর্টা, লেফট ভেন্ট্রিকল, তার মাঝখানে অ্যাওর্টিক ভালভ। ওকে, সো লাউড অ্যাটু। অ্যাটু মিনস আমাদের যে সেকেন্ড হার্ট সাউন্ড, এটাকে আমরা S2 বলি। এখানে দুইটা পার্ট হবে, একটা হচ্ছে অ্যাওর্টিক ভালভ থেকে আসবে অ্যাটু, পালমোনারি ভালভ থেকে আসবে P2। সো কখন অ্যাটুটা লাউড হবে? অ্যাটু লাউড হবে কখন? যখন এই যে অ্যাওর্টার মধ্যে প্রেশারটা অনেক বেশি থাকবে। এটাকে বলা হয় সিস্টেমিক হাইপারটেনশন। এই প্রেশার বেশি থাকার কারণে পিছন দিক থেকে ব্যাক ফ্লো এখানে একটা চাপ দিবে। চাপ দেওয়ার কারণে এই ভালভগুলো ক্লোজ হয়ে যাবে। সো লাউড অ্যাটু হচ্ছে সিস্টেমিক হাইপারটেনশন। দুই নম্বর হচ্ছে একটা কজ বলা হচ্ছে যে যদি কোয়ার্কটেশন অফ অ্যাওর্টা থাকে, কোয়ার্কটেশন আর কিছু না, যদি কোনো একটা অ্যাওর্টা এরকম হয়, এটা যদি এরকম হয়, এই যে এখানে এটা হচ্ছে কনস্ট্রিকশন হয়ে গেছে। যখন অ্যাওর্টা এরকম কনস্ট্রিকশন হয়ে যাবে তখন ব্যাক ফ্লো প্রেশারটা বাড়বে। তো ব্যাক ফ্লো প্রেশার যখন বাড়বে তখন হচ্ছে ভালভ জোরে ক্লোজ হবে, সাউন্ডটা লাউড হবে। সো কোয়ার্কটেশন অফ অ্যাওর্টা। আচ্ছা, লাউড P2, তাহলে P2 কখন হবে? P2 এর ক্ষেত্রে সেম, যখন এখানে পালমোনারি আর্টারি হাইপারটেনশন হবে। সো পালমোনারি হাইপারটেনশন, এক্ষেত্রে ব্যাকফ্লো জোরে প্রেশার দিবে, পালমোনারি ভালভ জোরে বন্ধ হবে, সাউন্ডটা লাউড হবে। সো আমরা বলেছি যে হাইপারটেনশন যখন থাকে তখন মোর ব্যাক প্রেশার, স্ট্রংলি ক্লোজ ভালভ। সো স্ট্রংলি ক্লোজ যখন হবে সাউন্ড লাউড হবে। এখন আমরা দেখব সফট কখন হবে। সফট, তাহলে সফট বোঝার জন্য আমাদের বুঝতে হবে যে আমরা এখানে এই ডিরেকশনে ব্লাডটা পাঠালাম, এই ডিরেকশনে ব্লাডটা পাঠালাম, এটা যদি আবার ব্যাক ফ্লো করে, এটাকে বলা হয় রিগার্জিটেশন। এর অর্থ হচ্ছে এই ভালভগুলো বন্ধ হয়নি, বা বন্ধ হয়েছে খুব আস্তে। পিছন দিক থেকে যখন ব্যাক ফ্লো আসতেছে তখন এগুলো খুলে যাচ্ছে, এটাকে বলা হয় রিগার্জিটেশন। অ্যাওর্টিক অর পালমোনারি রিগার্জিটেশন, এই ক্ষেত্রে সাউন্ডটা সফট হবে। দুই নম্বর হচ্ছে ক্যালসিফাইড অ্যাওর্টিক স্টেনোসিস। কেন ব্যাপারটা আমরা যদি একটু বুঝি, এখানে আমরা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাওর্টিক ভালভ, এটা ক্যালসিফাইড হয়ে গেছে, ক্যালসিফাইড অ্যাওর্টিক ভালভ, এবং ছোটো হয়ে গেছে, স্টেনোসিস হয়ে গেছে। তো যখন এগুলো স্টেনোসিস হয়ে যাবে এবং ক্যালসিফাইড হয়ে যাবে তখন তার এই যে ভালভের যে কাস্প, লিফলেট বা কাস্প বলা হয়, এগুলো হচ্ছে শক্ত হয়ে যাবে। এরা যেহেতু এই বেসের সাথে জড়িত, তাহলে বেস শক্ত হওয়ার কারণে এগুলো হচ্ছে শক্ত হয়ে যাবে, তখন এরা জোরে বন্ধ হইতে পারবে না। জোরে যখন বন্ধ হইতে পারবে না তখন ওয়ান কাইন্ড এটা হচ্ছে রিগার্জিটেশনের মতো মনে হবে, সাউন্ডটা জোরে হবে না। দ্যাটস ওয়াই এটাকে বলা হয় ক্যালসিফাইড অ্যাওর্টিক সাউন্ড। এক্ষেত্রে সাউন্ডটা সফট হবে। এরপর হচ্ছে যদি কার্ডিয়াক আউটপুট কমে যায় তাহলে আমাদের উপরের দুইটা খুব ভালো করে মনে রাখতে হবে। আচ্ছা, এখন স্প্লিটিং, ভেরি ইম্পর্ট্যান্ট, এখান থেকে পরীক্ষার প্রশ্ন আসে স্প্লিটিং থেকে। এটা হচ্ছে নর্মাল S1 সাউন্ড,
ফার্স্ট হার্ট সাউন্ড, আর এটা হচ্ছে সেকেন্ড হার্ট সাউন্ড। সেকেন্ড হার্ট সাউন্ডের দুইটা কম্পোনেন্ট, একটা হচ্ছে অ্যাওর্টিক থেকে আসবে, একটা হচ্ছে পালমোনারি থেকে আসবে। নর্মালি হচ্ছে অ্যাওর্টিক আমরা মনে রাখবো এ দিয়ে, অ্যাওর্টটা এ দিয়ে হচ্ছে আগে, পি দিয়ে পালমোনারি এটা হচ্ছে পরে, পি দিয়ে পালমোনারি, পি দিয়ে পরে, এ দিয়ে অ্যাওর্টটা এটা হচ্ছে আগে। সো S2 এর দুইটা কম্পোনেন্ট হচ্ছে অ্যাওর্টিক, এটা হচ্ছে পালমোনারি। কোনটা আগে আসবে? অ্যাওর্টিক, তারপর পালমোনারি। তাহলে আমরা এখানে ম্যাথের মতো করে এটা আগাবো, ভেরি ইম্পর্ট্যান্ট এবং একদম বেসিক থেকে আলোচনা করা হয়েছে। তো আশা করি সবাই এটা খুব ভালো করে বুঝতে পারবেন। সাপোজ আমরা ধরে নিচ্ছি A2, যেহেতু এটা আগে আসতেছে তাহলে তার সময়টা কম হবে 5 সেকেন্ড, আর B2 যেহেতু পরে আসতেছে তার আসার সময়টা বেশি হবে 10 সেকেন্ড। আমরা ধরে নিচ্ছি, এগুলো ধরে নিচ্ছি। তাহলে স্প্লিট যদি আমরা চিন্তা করি তাহলে P2 মাইনাস A2, তাহলে 10 মাইনাস 5, তাহলে 5 সেকেন্ড। এটা হচ্ছে স্প্লিট, তাদের মধ্যবর্তী যে গ্যাপ বা দূরত্ব। তাহলে স্প্লিট ইকুয়ালটা হচ্ছে P2 মাইনাস A2, যেহেতু P2টা বড় অর্থাৎ এটা দেরিতে আসবে। P2 বড় মানে সময়টা বেশি, দেরিতে আসবে, আর A2 ছোটো মানে সময়টা কম, আগে আসবে। তাহলে কখন স্প্লিট বাড়তে পারে, অর্থাৎ তাদের মধ্যবর্তী যে গ্যাপ কখন বাড়বে? তাহলে আমরা এখানে দেখি, যদি P2কে আমরা বাড়াই, ইফ P2 ইনক্রিজ, P2টা যদি বাড়ে তাহলে তাদের মধ্যবর্তী গ্যাপ বাড়বে, অথবা যদি A2টা ছোটো হয় তাদের মধ্যবর্তী গ্যাপটা বাড়বে, অর্থাৎ স্প্লিটটা বাড়বে। আবার স্প্লিট কখন কমবে তার উল্টা, যখন P2টা কমবে তখন স্প্লিট কমবে, আবার যখন A2টা বাড়বে তখন স্প্লিটটা কমবে, অর্থাৎ তাদের মধ্যবর্তী গ্যাপটা কমে যাবে। সো আমরা যদি এখানে দেখি, স্প্লিটের সাথে P2 হচ্ছে 1 কাইন্ড অফ সমানুপাতিক, আর স্প্লিটের সাথে A2 হচ্ছে 1 কাইন্ড অফ ব্যস্তানুপাতিক। সো আমরা লিখতে পারি স্প্লিট প্রপোর্শনাল টু P2 বাই A2। তাহলে P2 বাড়লে স্প্লিট মানে তাদের মধ্যবর্তী গ্যাপটা বাড়বে, আর A2 এর সাথে তার হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে আমরা এখানে লিখেছি এটা S দিয়ে SPA, আমরা মনে রাখবো SPA। এগুলো কোনো বইয়ের ইকুয়েশন না, এগুলো জাস্ট বোঝানোর জন্য আমি এখানে লিখেছি, এগুলো দিয়ে বুঝতে সুবিধা হবে জিনিসটা। তাহলে মাইন্ড ইট P2 হচ্ছে A2 এর চেয়ে বড়। নর্মাল কেসে, মোস্ট অফ দ্য কেসেসে P2 A2 এর চেয়ে বড়। দ্যাট মিনস P2 বড় মানে কি, পালমোনারি যে কম্পোনেন্ট এটা পরে আসবে, এবং A2 ছোটো মানে এটা আগে আসবে। হোয়েন A2 গ্রেটার দেন P2, অর্থাৎ যখন A2টা P2 এর চেয়ে বড় হবে, দ্যাট মিনস A2 অর্থাৎ অ্যাওর্টিক যে সাউন্ড এটা পরে আসবে, তখন এটাকে বলা হয় রিভার্স স্প্লিট বা প্যারাডক্সিক্যাল স্প্লিট। সো রিভার্স বা প্যারাডক্সিক্যাল স্প্লিট এগুলো কখন হয়, কীভাবে হয়, আমরা এগুলো পরবর্তীতে পড়ব। তো এখানে একটা বেসিক জিনিস নিয়ে একটু কথা বলি, একটা হচ্ছে রাইট, একটা হচ্ছে লেফট। RIGST LEFT, লেফট। তাহলে কি এখানে কি বোঝাচ্ছে? আর দিয়ে মনে রাখতে হবে রাইট হার্ট, হার্টের রাইট সাইড। সো ইনক্রিজ ব্লাড ইন রাইট হার্ট কখন? আই দিয়ে হচ্ছে ইন্সপিরেশন। তাহলে আমরা যখন ইন্সপিরেশন নিব তখন হচ্ছে আমাদের হার্টের যে রাইট সাইড ওইখানে ব্লাড বাড়বে। আর এখানে LEFT এটা দিয়ে বলবো যে আমরা L দিয়ে হচ্ছে লেফট হার্ট, ইনক্রিজ ব্লাড ইন লেফট হার্ট কখন? ই দিয়ে হচ্ছে এক্সপাইরেশন। সো যখন আমরা এক্সপাইরেশন করব তখন হচ্ছে আমাদের লেফট সাইডে ব্লাডটা বাড়বে। এই জিনিসটা আমাদের একটু মাথায় রাখতে হবে, এটা আমরা পরবর্তীখানে কাজে লাগাবো। তো স্প্লিটে আমরা কিন্তু বলেছি যে ফিজিওলজিক্যাল, প্যাথোলজিক্যাল। সো ফিজিওলজিক্যাল স্প্লিটটা আমরা একটু দেখতে চাই। তাহলে ডিউরিং ইন্সপিরেশন, যখন আমরা ইন্সপিরেশন নিচ্ছি কী হচ্ছে? ডায়াফ্রামটা নিচে নামতেছে, ইন্ট্রাথোরাসিক যে ভলিউম এটা বাড়তেছে। আর আমরা জানি বয়েলের সূত্র অনুসারে ভলিউম P প্রপোর্শনাল টু 1/P, তাহলে ভলিউম যদি বাড়ে P কী হবে? কমবে। সো ইন্ট্রাথোরাসিক যে প্রেশার এটা কমবে। ইন্ট্রাথোরাসিক প্রেশার যখন কমবে তখন ভ্যানাস রিটার্ন এটা বাড়বে, ভ্যানাস রিটার্ন বাড়বে। সো ভ্যানাস রিটার্ন কোন সাইডে হয়? হার্টের রাইট সাইডে। সো মোর ব্লাড ইন দ্য রাইট সাইড। সো হার্টের যখন রাইট সাইডে ব্লাড বেশি আসবে তখন এই ব্লাডগুলো রাইট ভেন্ট্রিকল থেকে পালমোনারি আর্টারিতে পাঠাতে সময় বেশি লাগবে। সো প্রলংড রাইট ভেন্ট্রিকুলার সিস্টোল, যেহেতু বেশি সময় লাগতেছে এই ব্লাডগুলো যাওয়ার পরেই তো পালমোনারি ভালভটা বন্ধ হবে। সো যেহেতু এখানে যাইতে বেশি সময় লাগতেছে তাহলে পালমোনারি ভালভ বন্ধ হতে বেশি সময় লাগবে। সো পালমোনারি ভালভ ক্লোজ লেটলি পরে, তাহলে P2টা এখানে কী হবে? বাড়বে। সো PT বেড়ে গেল। সো আমরা বলেছি S প্রপোর্শনাল টু P2 বাই A2, তাহলে P2 যদি বাড়ে S মানে স্প্লিটও বাড়বে, তাদের মধ্যবর্তী গ্যাপটাও বাড়বে। তাহলে এটাকে বলা হচ্ছে কি? ফিজিওলজিক্যাল স্প্লিটিং। কখন হয়? ডিউরিং ইন্সপিরেশন। সেজন্য লাভ মানে আমরা বলেছি S1, আর ডাব মানে আমরা বলেছি S2। তাহলে এখানে ডাবটা যেহেতু দুই ভাগে ভাগ করে যায়, এখানে ডাব, লাভ ডাব, লাভ ডাব এরকম শোনা যাবে। তো তাহলে এখানে A2 এবং তার মাঝখানে একটা P2, তাদের মধ্যবর্তী একটা গ্যাপ তৈরি হয়েছে।
তাহলে এক্সপাইরেশনের সময় কী হয় এটা আমাদের একটু জানা প্রয়োজন। ডিউরিং এক্সপাইরেশন মোর ব্লাড ইন দ্য লেফট সাইড, সো অ্যাওর্টিক ভাল্ভ ক্লোজ লেটলি, সো অ্যাটোটা বাড়বে, অ্যাটোটা বাড়লে অ্যাওর্টিক যে ভাল্ভ, তাহলে আমরা এখানে বলেছি এসের সাথে এ সম্পর্ক কি ব্যস্তানুপাতিক, সো অ্যাটো বাড়লে এস কমবে, মানে স্প্লিট কমবে, তাদের মধ্যবর্তী দূরত্ব কমবে এবং নিয়ারলি এটা জিরো হয়ে যাবে, সো নো স্প্লিট, সো তখন লাভ ডাব, তাহলে S2 এখানে কিন্তু S2কে আমরা A2 P2 ভাগ করে নেই, সো ডিউরিং এক্সপাইরেশন নো স্প্লিট। এর পরবর্তী আমরা যদি প্যাথোলজিক্যাল এখানে যাই, প্যাথোলজিক্যাল, তো প্যাথোলজিক্যাল কী হচ্ছে, আমরা বলেছি একটা ওয়াইড হবে, এটা হচ্ছে ফিক্সড হবে, আর হচ্ছে রিভার্স বা প্যারাডক্সিক্যাল হবে। কী অবস্থা আমরা এগুলো একটু বুঝতে চাই, ওয়াইড কখন, ফিক্সড কখন, রিভার্স বা প্যারাডক্সিক্যাল কখন, ভেরি ইম্পর্টেন্ট এগুলো। ওয়াইড, এই যে ওয়াইড যেটা, ওয়াইড মানে তাদের মধ্যবর্তী যে স্প্লিট এটা বাড়বে, এস বা স্প্লিটটা বাড়বে, তো এটা চেঞ্জ উইথ রেসপাইরেশন, রেসপিরেশনের সাথে চেঞ্জ হয়, তো এটা আমরা বলেছি যে ইন্সপাইরেশনে কী হয়, ওয়াইড হয়, স্প্লিটটা বাড়ে, সো এটা আরও বেশি বেড়ে যাবে, এটা হচ্ছে এক্সাজারেশন অফ ফিজিওলজিক্যাল স্প্লিটিং বলা যায়, যে ওয়াইড যেটা পার্টটা আছে এটাকে বলা হয় এক্সাজারেশন অফ ফিজিওলজিক্যাল স্প্লিটিং, সো ওয়াইড ইন ইন্সপাইরেশন। সো আমরা এখানে দেখতেছি অ্যাজ প্রপোর্শনাল টু পি বাই এ, তাহলে এখানে এস মানে ওয়াইড বাড়বে, তাহলে এস বাড়বে, তাহলে এস দুইভাবে বাড়তে পারে, একটা হচ্ছে P2 বাড়বে, যদি সমানুপাতিক P2 বাড়লে এস বাড়বে, আবার A2 এর সাথে ব্যস্তানুপাতিক, সো A2 কমবে, তাহলে দুইটা পার্টে আমরা এটা ভাগ করবো। P2 মানে হচ্ছে কি, P2 বাড়া এর অর্থ কি লেট পালমোনারি ভালভ ক্লোজ, A2 কমা এর অর্থ কি আর্লি আউটটিক ভালভ ক্লোজ। P2 যে বাড়তেছে দ্যাট মিনস লেট পালমোনারি ভালভ ক্লোজ হচ্ছে, দ্যাট মিনস লেট রাইট ভেন্ট্রিকুলার যে এমটি হচ্ছে, রাইট ভেন্ট্রিকল দেরি করে এমটি করতেছে, দেরি করে এমটি করার কারণে পালমোনারি ভালভ দেরি করে বন্ধ হচ্ছে, ঠিক সেম অ্যাওর্টিক ভালভ তাড়াতাড়ি বন্ধ হচ্ছে, এর কারণ হচ্ছে লেফট ভেন্ট্রিকল তাড়াতাড়ি এমটি হচ্ছে। সো কী কী কারণ হতে পারে, রাইট ভেন্ট্রিকল কেন লেটে এমটি করতে পারে, এক নম্বর হচ্ছে এই যে আমরা যদি এখানে দেখি এটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল আর হচ্ছে পালমোনারি আর্টারি, যদি এই যে এই জায়গায় যদি প্রেশারটা বেশি হয় তাহলে রাইট ভেন্ট্রিকল ব্লাডগুলো পাঠাতে পারবে না, সময় বেশি লাগবে, তাহলে এটাকে বলা হয় পালমোনারি হাইপারটেনশন। বা এখানে যদি ভাল্বটা স্টেনোসিস হয়ে যায়, পালমোনারি ভাল্বটা যদি স্টেনোসিস হয়ে যায় তখন ব্লাড ইজিলি পাঠাতে পারবে না, এটাকে বলা পালমোনারি স্টেনোসিস। বা এই পালমোনারি আর্টারিতে কোনো একটা অ্যাম্বোলাস জমে গিয়েছে অনেক বড়, ম্যাসিভ পালমোনারি এম্বোলিজম, সেক্ষেত্রেও ব্লাড পাঠাতে পারবে না। অথবা অথবা হচ্ছে এখানে এগুলোতে সমস্যা নেই, কিন্তু কোথায় সমস্যা, এখানে মেইনলি হচ্ছে তার যে আমাদের যে জাংশনাল টিস্যু, এখানে সমস্যা, রাইট ভান্ডাল যে ব্রাঞ্চ ওইটা ব্লক হয়ে গেছে, ওইটা ব্লক হয়ে গেলে কী হবে, রাইট ভেন্ট্রিকল কন্ট্রাকশন করবে না, তাহলে কন্ট্রাকশন না করলে কী হবে, লেট রাইট ভেন্ট্রিকল এমটিং হবে, সো রাইট ভান্ডাল ব্রাঞ্চ ব্লক। তাহলে এই কারণে রাইট ভেন্ট্রিকলটা লেট এমটি হবে, লেট এমটি হলে পালমোনারি ভালভ লেট ক্লোজ হবে, দ্যাট মিনস P2 বাড়বে, P2 বাড়লে এস অর্থাৎ স্প্লিট তাদের ওয়াইড হবে। আচ্ছা, এরপরে আমরা যদি এই পাশে চলে আসি, কুইক লেফট ভেন্ট্রিকুলার এমটিং হচ্ছে, লেফট ভেন্ট্রিকল তাড়াতাড়ি এমটি হয়ে যাচ্ছে, কেন হয়ে যেতে পারে, এক নম্বর হচ্ছে যদি লেফট ভেন্ট্রিকলে ব্লাড কম থাকে তাহলে সে অল্প পরিমাণ ব্লাড তাড়াতাড়ি পাঠিয়ে দিবে, এটা হচ্ছে কথা। কীভাবে হতে পারে, একটা হচ্ছে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট। কী হয় ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্টে, লেফট ভেন্ট্রিকল থেকে যেহেতু একটা ডিফেক্ট আছে, এটাকে বলে BSD, ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট। আমরা জানি লেফট ভেন্ট্রিকলের প্রেশারটা বেশি রাইট ভেন্ট্রিকলের চেয়ে, সো ব্লাড লেফট ভেন্ট্রিকল থেকে রাইট ভেন্ট্রিকলে চলে যাবে। যখন ব্লাড লেফট ভেন্ট্রিকল থেকে রাইট ভেন্ট্রিকলে চলে যাচ্ছে, সো লেফট ভেন্ট্রিকলে ব্লাড কম আছে, কম থাকলে এই অল্প পরিমাণ ব্লাড সে তাড়াতাড়ি পাঠিয়ে দিবে, সো BSD। দুই নম্বর হচ্ছে WPW সিন্ড্রোম এ, আমরা কিন্তু এর আগে পড়েছি WPW সিন্ড্রোম বি, তাহলে WPW সিন্ড্রোম এ মানে কি, এটা হচ্ছে যদি এট্রিয়াম থেকে ভেন্ট্রিকল, স্পেসিফিক্যালি যদি এট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকলে ইম্পালসটা চলে আসে তাড়াতাড়ি, তখন হচ্ছে ভেন্ট্রিকল তাড়াতাড়ি কন্ট্রাকশন করবে, এটাকে বলা হয় WPW সিন্ড্রোম এ। যদি লেফট ভেন্ট্রিকল হয় এটা হচ্ছে এ, আর যদি রাইট ভেন্ট্রিকল হয় এটা হচ্ছে বি। WPW সিন্ড্রোম দুই ধরনের, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। তাহলে যদি লেফট ভেন্ট্রিকলে তাড়াতাড়ি চলে আসে এটা হচ্ছে এ, আরটা হচ্ছে কনস্ট্রিক্টিভ পেরিকার্ডাইটিস। এক্ষেত্রে কী হয়, এটা হচ্ছে চারপাশ থেকে পেরিকার্ডিয়ামের চারপাশ থেকে এখানে চাপিয়ে ধরে, তখন আমাদের আলটিমেটলি যে হার্ট সাইজ এটা ছোটো হয়ে যাবে। সো কী হবে এখানে ভেনাস রিটার্নও কমবে, আর হচ্ছে লেফট ভেন্ট্রিকলের যে ফিলিং এটাও কমবে, সো লেফট ভেন্ট্রিকল ইজিলি কন্ট্রাকশন করবে, তাড়াতাড়ি কন্ট্রাকশন করে দিবে। সো এই কজগুলোর কারণে আমাদের অ্যাটোটা কমবে, অ্যাটো কমলে আলটিমেটলি এস বাড়বে, অর্থাৎ স্প্লিটিংটা বাড়বে।
তাহলে এখানে আমরা যে পার্টগুলো লিখেছি এগুলোর কারণে ওয়াইড স্প্লিটিং হবে। আচ্ছা, এরপর হচ্ছে ফিক্সড স্প্লিটিং। ফিক্সড কেন বলা হচ্ছে? কারণ ডাস নট চেঞ্জ উইথ রেসপিরেশন। এখানে স্প্লিটিং হবে, এটা এক ধরনের ওয়াইড স্প্লিটিং, কিন্তু এই স্প্লিটিংটা রেসপিরেশনের সাথে মুভ করবে না, ফিক্স থাকবে, সেজন্য বলা হয় এটাকে ফিক্সড স্প্লিট। একটাই এক্সাম্পল এখানে এটা মনে রাখতে হবে, এসডি, এট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট। এট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট, এসডিতে প্রথমে স্প্লিট কেন হয়, তারপর আমরা বলবো কেন ফিক্সড হয়। স্প্লিট কেন হয়? লেফট এট্রিয়ামে প্রেশার বেশি, সো যেহেতু এখানে একটা ডিফেক্ট আছে, লেফট এট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকলে রাইট এট্রিয়ামে ব্লাড চলে যাবে। সো রাইট এট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে ব্লাড যাবে, সো রাইট ভেন্ট্রিকলে ব্লাড বাড়বে। তো ব্লাড যদি বাড়ে, এই ব্লাডগুলো এমটি করতে সময় বেশি লাগবে, সো ডিলেড রাইট ভেন্ট্রিকল এমটি। যদি সময় বেশি লাগে, সো পালমোনারি যে ভালভ এটা ক্লোজ হতে বেশি সময় লাগবে, সো লেট ক্লোজার অফ পালমোনারি ভালভ, সো P2 বাড়বে। তো P2 যদি বাড়ে, এস বাড়বে, দ্যাট মিন স্প্লিট হবে। এখন এসডিতে কেন এখানে চেঞ্জ হচ্ছে না এটা আমাদের বুঝতে হবে, যেহেতু এখানে একটা ডিফেক্ট আছে। সো আমরা পড়েছি ইন্সপিরেশনের সময় রাইট সাইডে ব্লাড বেশি বা প্রেশার বেশি, আবার এক্সপাইরেশনের সময় লেফট সাইডে বেশি। সো এইটা বেসিক্যালি এখানে যেহেতু একটা ডিফেক্ট আছে, সো ব্লাড যদি কোনো কারণে এ পাশে বেশি হতে চায়, প্রেশার যদি এ পাশে বেশি হতে চায়, সেটা এখানে যাইয়া দুইটাকে ইকুইলিব্রিয়াম করে দিবে, ইকুয়ালাইজ করে দিবে। দিস ডিফেক্ট ইকুয়ালাইজ দ্য প্রেশার বিটুইন টু এট্রিয়া বোথ ইন ইন্সপিরেশন অ্যান্ড এক্সপাইরেশন। যেহেতু দুই টাইমেই ইন্সপিরেশন অ্যান্ড এক্সপাইরেশন দুই টাইমে হচ্ছে এটা ইকুয়াল করে দিচ্ছে, দ্যাটস ওয়াই এখানে যে স্প্লিটটা আছে এটা অলওয়েজ কী থাকবে? ফিক্সড থাকবে, এটা কোনো চেঞ্জ হবে না। এক্সপিরেশন এবং ইন্সপিরেশন দুই ক্ষেত্রে এটা ফিক্সড থাকবে। তাহলে ফিক্সড স্প্লিটের এক্সাম্পল একটাই এএসডি, এট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট। এরপরে আমরা পড়ব রিভার্স বা প্যারাডক্সিক্যাল স্প্লিট। আমরা বলেছি নর্মালি হচ্ছে A2 P2 এর আগে আসে, কিন্তু এক্ষেত্রে কী হবে? রিভার্স, উল্টে যাবে। P2 অকার্স বিফোর A2, তাহলে S1 এখানে P2 আগে চলে আসে, তাহলে P2 আগে চলে আসলে P2 এখানে সময়টা কম, A2 সময়টা বেশি, সেটা ওয়াইড ইন এক্সপাইরেশন। এটা যেহেতু উল্টে যাচ্ছে, নর্মাল যেটা আমাদের ফিজিওলজিক্যাল বা ওয়াইড যেটা আমরা স্প্লিট বলি, সেটা নর্মালি কোথায় হয়? এক্সপাইরেশনে বেশি হবে। সো এখানে যখন প্যারাডক্সিক্যাল বা রিভার্স হয়ে যাচ্ছে, তখন এটা কোথায় বেশি হবে? এক্সপাইরেশনে বেশি হবে। সো ওয়াইড ইন এক্সপাইরেশন, এটা মনে রাখতে হবে। তাহলে দুই কারণ হচ্ছে এখানে, দুইটা কারণ হচ্ছে, একটা হচ্ছে ডিলেড A2, এই যে ডিলেড A2, আরটা হচ্ছে আর্লি P2, P2 আগে চলে আসে অথবা A2 পরে চলে গেছে, এই কারণে হতে পারে। তাহলে ডিলেড A2 কেন হতে পারে? এই যে আমরা ডিলেড A2 কেন হতে পারে, তাহলে ডিলেড P2 এর জন্য যেগুলো পড়েছি, ডিলেড P2 এর জন্য আমরা যা পড়েছি এখানে, এই যে আমরা এখানে যা পড়েছি ডিলেড P2, দ্যাট মিনস লেট রাইট ভেন্ট্রিকুলার এমটিং, ঠিক সেম লেট লেফট ভেন্ট্রিকুলার এমটিংও সেম হবে। তাহলে এখানে আমরা দেখি ওই ক্ষেত্রে বাইরে হচ্ছে প্রেশার বেড়ে গেলে হচ্ছে এখানেও সেম হবে। তাহলে লেফট ভেন্ট্রিকল লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লক, এটা যদি ব্লক হয় লেফট ভেন্ট্রিকল হচ্ছে কন্ট্রাকশন করবে না, তাহলে A2 ডিলেট হবে। আবার যদি এখানে কোনো আউটফ্লো অবস্ট্রাকশন থাকে, যেমন অ্যাওরটিক স্টেনোসিস যদি থাকে, সেক্ষেত্রে এটা তাড়াতাড়ি ডিলে হবে না, তো ডিলে হয়ে যাবে, এটা তাড়াতাড়ি এমটি করতে পারবে না। সো এমটি যদি করতে না পারে, আলটিমেটলি A2 বিভাল্ভ ক্লোজ হবে না, সো A2 ডিলে হবে। হাইপারট্রপিক অবস্ট্রাকটিভ কার্ডিওমাইওপ্যাথি, এটা এক ধরনের কার্ডিওমাইওপ্যাথি। এটা কি হয়? এটা হচ্ছে এই ধরনের কনসেন্ট্রিক কার্ডিওমাইওপ্যাথি হয়। আলটিমেটলি হচ্ছে আমাদের যে আউটফ্লো, এই যে আউটফ্লোটাকে ছোটো করে দেয়, অবস্ট্রাক্ট করে দেয়, তো এই কারণে এটা হচ্ছে এন্ট্রিটা ডিলে হয়, সো A2টা বেশি হবে। এই তিনটা কারণে A2টা বেশি হবে। এরপর হচ্ছে আর্লি P2 কম হবে, দ্যাট মিনস পালমোনারি যে ভালভ এটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। কেন বন্ধ হতে পারে? যে আমরা বলেছি যে এট্রিয়াম থেকে যদি রাইট ভেন্ট্রিকলে তাড়াতাড়ি ইম্পালসটা চলে আসে, যেমন WBW সিনড্রোম বি, এক্ষেত্রে ভেন্ট্রিকল তাড়াতাড়ি কন্ট্রাকশন করবে, সো আর্লি P2 পাবো আমরা। এরপরে আমরা বলেছি অ্যাবসেন্ট বা নো স্প্লিট, কোনো ধরনের স্প্লিট থাকবে না। তাহলে স্প্লিট আমরা বলেছি P2 মাইনাস A2। তাহলে যদি কোনো কারণে, নর্মালি আমরা বলেছি P2টা বেশি থাকে A2 এর চেয়ে, সো আমরা যদি A2টা বাড়িয়ে দিতে পারি কোনো কারণে, তাহলে A2 P2 এর সমান হয়ে যাবে, একটা অপরটা থেকে বি করলে 0 থাকবে, দ্যাট মিনস স্প্লিট থাকবে না। ফিজিওলজিক্যাল আমরা বলেছি, এটা দেখেছি আমরা এক্সপাইরেশনের সময় এরকম হয় যে ফিজিওলজিক্যাল এক্সপাইরেশনের সময় কোনো স্প্লিট থাকে না। প্যাথোলজিক্যাল কোথায় কোথায় হয়? এটা হচ্ছে সিভিয়ার অ্যাওরটিক স্টেনোসিস। আমরা এখানে দেখেছি অ্যাওরটিক স্টেনোসিসে A2 এমনি বড় হচ্ছে, যদি সিভিয়ার হয়, এটা অনেক বেশি সিভিয়ার হয়ে যায়, তখন এটা P2 সমান হয়ে যাবে। সমান হয়ে গেলে তখন হচ্ছে স্প্লিট থাকবে না। এটা নর্মালি হচ্ছে যারা অনেক বেশি বয়স্ক জেরিয়াট্রিক পারসন, তাদের ক্ষেত্রে সিভিয়ার অ্যাওরটিক স্টেনোসিস হয়, সো সেই ক্ষেত্রে অ্যাবসেন্ট বা নো স্প্লিট থাকতে পারে।
আরেকটা হচ্ছে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট উইথ আইজেনমেন্টার সিনড্রোম। এটা হচ্ছে পেডিয়াট্রিক, এটা একটা কনজেনিটাল হার্ট ডিজিজ, এক্ষেত্রে হচ্ছে পেডিয়াট্রিক্স মানে বাচ্চাদের হয়। ভিএসডি উইথ আইজেনমেন্টার সিনড্রোম কী অবস্থা, এখানে কী হয় আমরা জানি নর্মালি ভিএসডিতে কী হয়, লেফট ভেন্ট্রিকল থেকে রাইট ভেন্ট্রিকলে ব্লাড যায়, লেফট টু রাইট শান্ট। কিন্তু এই শান্টের অনেক দিন ধরে বলা হচ্ছে যে এখানে আইজেনমেন্টার সিনড্রোম যেটা, এটা এখানে হচ্ছে ভিএসডিটা অনেক বড় এবং অনেক দিন ধরে এরকম যখন হতে থাকে হতে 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 এক সময় পালমোনারি আর্টারিতে প্রেশার ওডিং বেড়ে যায়, কনজেশন হয়। পালমোনারি আর্টারিতে যখন প্রেশার বাড়বে তখন আস্তে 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 ব্যাকফ্লো হবে, ব্যাকফ্লো হয়ে রাইট ভেন্ট্রিকুলে প্রেশার বাড়বে, তখন রাইট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি হবে। রাইট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি যখন হয়ে যাবে তখন লেফট ভেন্ট্রিকুলার চেয়ে রাইট ভেন্ট্রিকুলার প্রেশার বেড়ে যাবে, তখন ব্লাডটা রাইট ভেন্ট্রিকল থেকে লেফট ভেন্ট্রিকলে যাবে। দ্যাট মিনস এটা হচ্ছে রিভার্স হয়ে যাবে। সো রাইট টু লেফট শান্ট হবে ইন আইজেনমেন্টার সিনড্রোম। তাহলে এই সিনড্রোমে কী হয়, ব্লাড উল্টো দিকে যায়, রিভার্স হয়ে যায়, রাইট টু লেফটে যায়। সো রাইট টু যখন লেফটে যাবে, লেফটে তাহলে আলটিমেটলি ব্লাড বাড়বে, ব্লাড বাড়লে এমটি দেরি হবে, এমটি দেরি হলে অ্যাওর্টিক বাল্ব দেরি করে ক্লোজ হবে, দ্যাট মিনস ডিলেড অ্যাটো। সো অ্যাটো বাড়বে, সো অ্যাটো যদি বাড়ে এটা পি টু সমান হয়ে যাবে, সমান হয়ে গেলে বি করলে কোনো স্পিরিট থাকবে না। তাহলে আমরা বুঝলাম, আমরা এখানে হচ্ছে এখানে সামারির মধ্যে আমরা প্রথমে যেগুলো পড়েছি ওগুলো আমরা এখানে জাস্ট সামারি করব। সফট ছিল আমাদের, কখন সফট হবে আমরা বলেছি যদি রিগাজিটেশন হয়। আমরা দেখতেছি রিগাজিটেশন যদি থাকে কোনো ভালভে নর্মালি এগুলো সফট হয়, যেমন ফার্স্ট হার্ট সাউন্ড এক্ষেত্রে সফট ছিল, সেকেন্ড হার্ট সাউন্ড এখানে সফট, এয়ার এবং পিয়ার। তারপর আমরা বলেছি ক্যালসিফাইড অ্যাওর্টিক স্টেনোসিস, যদি ক্যালসিফাইড হয়ে যায় তখন হচ্ছে ভালভগুলো বন্ধ হতে পারে না সেভাবে, তো সেক্ষেত্রে সফট হবে এবং হচ্ছে কার্ডিয়াক আউটপুট কমলে। তারপর হচ্ছে লাউড অ্যাটো কখন বলেছি, যখন হচ্ছে প্রেশার বাইরে বেশি থাকবে, যেমন সিস্টেমিক হাইপারটেনশন বা কোয়াকটেশন অফ অ্যাওর্টা। লাউড পি টু ঠিক সেম প্রেশার যখন বেশি থাকবে পালমোনারি আর্টারিতে, পালমোনারি হাইপারটেনশন। ফিজিওলজিক্যাল স্প্লিট আমরা বলেছি ইনস্পাইরেশন, ফিজিওলজিক্যাল স্প্লিট হচ্ছে ইনস্পাইরেশন, এক্সপাইরেশনে কোনো স্প্লিট হবে না। ওয়াইড স্প্লিট আমরা বলেছি দুই পার্টে ভাগ করেছি আমরা, একটা হচ্ছে রাইট সাইডের জন্য, এটা হচ্ছে লেফট সাইডের জন্য। রাইট সাইডের জন্য কী হবে, পালমোনারি হাইপারটেনশন যদি হয়, পালমোনারি স্টেনোসিস যদি হয়, মেসিভ পালমোনারি এম্বোলিজম যদি থাকে, রাইট ব্যান্ডেল ব্রাঞ্চ যদি হয়, এই সবগুলোর ক্ষেত্রে পি টুটা কী হবে, বাড়বে। সো পি টু যদি বাড়ে আলটিমেটলি আমাদের ওয়াইড স্প্লিট হবে। আর এখানে এগুলো যেগুলো রেখেছি এগুলোর ক্ষেত্রে অ্যাটো কমবে, সো অ্যাটো কমলে এখানে কী হবে, ওয়াইড স্প্লিট হবে। সো আমরা এখানে লিখে দিতে পারি এস ইকুয়াল টু পি টু মাইনাস অ্যাটো। সো অ্যাটো যদি কমে স্প্লিটটাও বাড়বে, যেমন বিএসডি আমরা বলেছি, ডাব্লিউবি সিনড্রোম এ, যেহেতু এটা লেফট সাইডে, আর হচ্ছে কনস্ট্রিকটিভ পেরিকার্ডাইটিস। ফিক্সড স্প্লিট আমরা একটা উদাহরণে বলেছি এসডি। রিভার্স বা প্যারাডক্সিক্যাল, এখানে আমরা দুই পার্টে ভাগ করেছি, একটা হচ্ছে লেফট ভেন্ট্রিকলে যদি সমস্যা থাকে দ্যাট মিনস কী বাড়বে, অ্যাটো বাড়বে, যেমন লেফট ব্যান্ডেল ব্রাঞ্চ ব্লক, অ্যাওর্টিক স্টেনোসিস, তারপর হচ্ছে হাইপারট্রপিক অবস্ট্রাকটিভ কার্ডিওমাইওপ্যাথি এইচওসিএম, অথবা ডাব্লিউবি সিনড্রোম বি, এটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল, এটা যদি হয় রাইট ভেন্ট্রিকল তাড়াতাড়ি কন্ট্রাকশন করবে, দ্যাট মিনস তাড়াতাড়ি পিবি অফ হবে। আর অ্যাবসেন্ট স্প্লিট আমরা বলেছি ফিজিওলজিক্যাল এক্সপাইরেশনের সময় হতে পারে, আর জেরিয়াট্রিক এজে সিভিয়ার অ্যাওর্টিক স্টেনোসিস হলে এক্ষেত্রে হয়। আর ভিএসডি আইজেনমেন্টার সিনড্রোম যদি হয় এটা হচ্ছে পেডিয়াট্রিক, এটা যেহেতু কনজেনিটাল একটা ডিজিজ এক্ষেত্রে হতে পারে। তো এখানে আজকে যা আলোচনা করেছি ভেরি ইম্পর্ট্যান্ট, বেসিক্যালি এই চারটাই হচ্ছে আমাদের জন্য বেশি ইম্পর্ট্যান্ট। এখান থেকে আসলে আমরা যা বলেছি সবগুলো এখান থেকে লাগবে, ভেরি ইম্পর্ট্যান্ট। তো সবাইকে ধন্যবাদ।